Hey guys, once again I'm going to share a mini vlog with you all. তো এটা কোনো প্ল্যান ছিল না, সাডেনলি আমি এটা ভিডিওটা স্টার্ট করেছি। পরে বলছি কারণটা। আমি যাচ্ছিলাম বোনকে আনতে, ওর এমএড এক্সাম চলছে, তো তাই জন্য ওকে আনতে যাচ্ছিলাম ফার্স্ট পেপারের জন্য ভায়া দিল্লি রোড হয়ে। এবারে বলি কেন আমি ভিডিওটা স্টার্ট করেছি সাডেনলি, বিকজ এই ভিউ দেখে আমার এই ভিউটা এত ভালো লেগেছিল যে আমি থাকতে না পেরে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তারপরে ভাবলাম একটু নিজেরও মুখ দেখি, তো নিজের মুখও দেখিয়ে দিয়েছি। আর বাবা এক মনে কী দেখছিল, তাই ভাবলাম বাবারও একটু ভিডিও করে নিই। তাই এই করতে করতে আমি পৌঁছে গেছিলাম ইউনিভার্সিটির বাইরেটা। আর এন্ট্রান্সেই তোমরা দেখবে একটা সুন্দর গাছ, কি ভালো পিঙ্ক কালারের ফুল ফুটে রয়েছে। আর পাশে একটা বড় মাঠ ছিল, বাচ্চাগুলো খেলছিল, তো আমি ওদেরও ভিডিও করে নিয়েছি। বাবা এখানে বসে রয়েছে, বোনের জন্য ওয়েট করছে। এই করতে করতে দেখলাম বৃষ্টি এসে গেছে, ছত্রপতি হিসেবে দাঁড়িয়ে রয়েছি ছাতা নিয়ে বাবার পাশে। এই আমার বোন বেরিয়ে এসেছে, এবার আমরা ওয়েট করছি উবেরের জন্য। উবের আসলে আমরা বেরিয়ে যাবো। থ্যাংকস ফর ওয়াচিং।